আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 2টি আলু দিয়ে কিভাবে ঝটপট হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে অতি সহজে মজাদার একটি বিকেলের নাস্তা রেসিপি তৈরি করে নেওয়া যায়, সেটারই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে মজাদার এই আলু দিয়ে নাস্তার রেসিপিটি কিভাবে তৈরি করে নিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি 2টি আলু সেদ্ধ করে নিয়েছি এবং পানিটা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটি চামচের সাহায্যে আলুটা আমি মথে নেব ভালো করে। দেখুন এরকম করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া, এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এরপর দেব ধনেপাতা কুচি, এরপর স্বাদ মতো লবণ, গরম মশলা হাফ চামচ এবং হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এবং দিয়েছি 2 থেকে 3 চামচ ময়দা, এবং দিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এই পর্যায়ে সবগুলো উপকরণ ভালো করে আমি মিক্স করে একটি ডো তৈরি করব। সম্পূর্ণ ডো তৈরি করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অল্প একটু নিয়ে এরকম করে, যে এরকমটা আমি করেছি ঠিক এরকম করে সুন্দর একটা শেপ দিয়ে নেবেন। আপনাদের যেমনটা পছন্দ, লম্বা করেও দিতে পারেন, আবার গোল করেও কিন্তু দিতে পারেন। আমি এরকম করে রেখেছি, আপনারা চাইলে এরকম সাইজ করে দিতে পারেন। এরকম করে সবগুলো আমি করে নেব। অবশ্যই আলুর পানিটা কিন্তু ছাড়িয়ে নেবেন, না হলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে, সেক্ষেত্রে শেপটা দিতে কিন্তু অনেক সমস্যা হবে। এরকম করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এই নাস্তাটি কিন্তু আসলেই অসাধারণ, অনেক মজাদার ছিল। আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এই নাস্তাটি করে নিতে পারেন। এখানে আমি 3-4 চামচ ময়দা, হাফ চামচ লাল মরিচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার দিয়েছি হাফ চামচ, স্বাদ মতো দিয়েছি 1 চিমটি পরিমাণ লবণ। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে এরকম করে একটা ব্যাটার তৈরি করব। এর মধ্যে আমি একটি একটি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এরকম করে তুলে আমি ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নেব। ব্রেড ক্রাম্বসগুলো ভালো করে লাগিয়ে নেবেন, ঠিক আমি যেমনটা করেছি এভাবেই কিন্তু করে নেবেন। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। আর ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কেমন হয়েছে। এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব আলুর রেসিপিটা। দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ভেজে নেব। চুলায় আগে থেকে তেলটা আমি গরম করে নিয়েছি। অবশ্যই কিন্তু তেলটা ভালো করে গরম হওয়ার পরে তারপরে ভেজে নেবেন। এরপরে চুলার আগুনটা একটু মিডিয়াম আঁচে রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই নাস্তাটি বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, আমার 3 থেকে 4 মিনিটেই কিন্তু হয়ে গিয়েছে, আর অনেকটাই স্পঞ্জি মুচমুচে ছিল। আপনারা যখন বাসায় করবেন অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। আজকে আমার এই ভিডিওটি যারা দেখছেন, নতুন যারা সদস্য আছেন আমার চ্যানেলে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই নাস্তাটি কিন্তু আপনারা অল্প কিছু উপকরণ দিয়েই অতি সহজে বাসায় তৈরি করে নিতে পারেন, মেহমানদের জন্য বা নিজেদের জন্য। নাস্তাটি কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। আমার 3 থেকে 4 মিনিট লেগেছে, এর বেশি সময় কিন্তু প্রয়োজন নেই। এখন আমি একটি একটি করে তুলে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।